বড় ভাই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তোর আবার টাকলা মাথায় কি বুদ্ধি লুবে? বলবো তোমার নামে ঘর বেরিয়েছে। হ্যাঁ বড় ভাই, বুদ্ধিটা কিন্তু খারাপ লাগে। আর স্বামী বা বউ যদি থাকে মিথ্যা করে বলবো তোমার নামে ঘর বেরিয়েছে, ঠিক আছে? তারপরে ডেকে চলে আইব আমি। দেখ দেখ দেখ, যদি পারিস তা দেখ, দেখিলে আমার অনেকদিন অনাহারে আছি। ঠিক আছে বড় ভাই, তাহলে আমি যাবো নাকি? যা, তাইলে একবার সাবধানে ডেকে আনবি। ঠিক আছে বড় ভাই, চললাম আমি। শোন, আমি ভিতরে গিয়ে একটু আরাম করছি, তোরা বাইরে বস, ঠিক আছে? ঠিক আছে বড় ভাই, যাও। আর শোন, কেউ যদি আমার খোঁজ পেতে আসে বলবি নাই কো, ঠিক আছে? ঠিক আছে বড় ভাই, বলে দেবো। আপনি বিশ্রাম করেন তো, যান। আজ নারকেল বেগমের অবস্থা খারাপ করে দেবে বড় ভাই। চুপ বে, বেশি কথা বলিস কেন তো? তাহলে বলবো না, আজ থেকে মুখে তালা মেরে থাকবো। উমাকে তো খবিস, ও তো লিতেই চায়। আর তুই তো জানিস আমাদের এমএলএ সাহেব ভর্তি বেশি পছন্দ করে। হ্যাঁ তা তো জানি। তাহলে জানিস যখন চুপ করে বয় মারা। দেখ মা ঝুমা, তুই এইভাবে যদি মন খারাপ করে বসে থাকিস তাহলে আমি মা হয়ে কি করে সহ্য করি বলতো? বলো, আমার এই বুকটা ফেটে গেছিল তোর কষ্ট দেখে। তুই তো বাল কিছুই করতে পারলি না। তুই বললি তান্ত্রিক বাবা মাদুলিতে কাজ হবে, কোনো কাজ হলো না, হিসাবে পরিধ হয়ে গেল দিয়ে। তুই তো দোষ হলো, তুই তো ভালো করে পারলি না গায়ে ঠাকাইতে। হ্যাঁ, এগুলো সব দোষ আমারই তো। এমা আরেকটা মাদুলি নিবি ভাবিঙ্গে। তোকে একটা কি দোষ টেনে দিলে ও কাজ করতে পারবে না, ও কাজ করার আগে তো গাবিয়ে দিচ্ছি। সেই কি বলছে, মাদুলিটা টুক করে পাকে পায়ে ঠেকে দেবে নাকি? মাদুলিটাকে গায়ে ঠাকাইতে গিয়েছে, দেওয়াল হয়ে পড়ে গেল। ও জিজা, তোমার বেটাকে মানা করে আমার মাকে কথা বলছে, নালি তো করে ফাঁসি দেবো তোমার বেটাকে। দেখবা কেন দাদু ভাই, আমার বেটা কি কইলো তুমি একটু করে পাঠিয়ে দেবা? আমার মায়ের মন খারাপ, আমার মাকে জানাইছি কেন? বে থালা, তোর মা তো তোর আব্বার লেগে ছটফট করতে মেয়ে, সেই জন্যই তো বলছি মাদুলি আনতে। মুখ কাটুটা নিতে করে ফাটিয়ে দেবে, ধরে পচিয়ে দেবো। দেখি তোকে আমি কোন যাবার। এমা মানা করা দা, কি বলছে দেখ, তুই থামলে আমাকে বলছে পচিয়ে দেবো, মানা করুকে। দেখেছিস মা, আমি মরছি আমার জ্বালায়, আর এই ছোড়াটা কি করছে একবার দেখেছিস? হ্যাঁ কুটকলাই, বাড়িতে এমনিতেই অশান্তি ঝগড়া চলছে, তুই জ্বালাই দে। হ্যাঁ চুপ করে বস। বে ঠিক আছে, আমি আর কথা বলবো না।